20 জুলাই 1969 চাঁদের মাটিতে প্রথমবারের মতো পা পড়ল কোনো মানুষের, যা নিঃসন্দেহে মানবজাতির জন্য বিশাল এক অগ্রযাত্রা। কিন্তু এই অর্জনের বহুদিন পর হঠাৎ করে কিছু চাঞ্চল্যকর তথ্য ছড়িয়ে পড়ে পুরো পৃথিবী জুড়ে। নীল আর্মস্ট্রং চাঁদের পৃষ্ঠে থাকাকালীন শুনতে পান এক অদ্ভুত শব্দ, যা তিনি ইতিপূর্বে কখনো শুনেননি। পরবর্তীতে পৃথিবীতে ফেরার পর নীল যখন মিশরে বেড়াতে যান, তখন সেই শব্দটি পুনরায় তার কানে আসে। কৌতূহলবশত অনুসন্ধান করে তিনি জানতে পারেন সেই শব্দটি ছিল ইসলাম ধর্মের প্রার্থনা, যাকে আমরা মূলত আযান বলে থাকি। এই ঘটনায় স্তম্ভিত নীল আর্মস্ট্রং খ্রিস্টান ছেড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন। পৃথিবী জুড়ে এই তত্ত্ব নিয়ে ভিন্ন ভিন্ন মতবাদ রয়েছে, তবে আজ সকল মতবাদের প্রতি শ্রদ্ধা রেখেই কিছু যুক্তিসঙ্গত তথ্যের আলোকে ঘটনাটি তুলে ধরা হবে। আমরা জানি শব্দ এক প্রকার যান্ত্রিক তরঙ্গ, অর্থাৎ শব্দ সঞ্চালনের জন্য জড়মাধ্যমের উপস্থিতি অনিবার্য। আর এই বৈশিষ্ট্যই শব্দ এবং আলোর মধ্যে পার্থক্য সৃষ্টি করে। অন্যদিকে আমরা সবাই জানি চাঁদে কোনো বায়ুমণ্ডল নেই, সুতরাং চাঁদের পরিবেশে শব্দ এক স্থান থেকে অন্য স্থানে সঞ্চারিত হতেই পারবে না। তাছাড়া মহাকাশে অবস্থানকালে নভোচারীরা যে গ্র্যাভিটি স্যুট পরে থাকেন, সেগুলো সম্পূর্ণ বায়ু নিরোধক ও চাপ সংবেদী হয়ে থাকে। ফলে যদি ধরেও নেই চাঁদে আযানের শব্দ শোনা যাচ্ছিল, তবুও তা বায়ুরোধী হেলমেট অতিক্রম করে নভোচারীর কানে পৌঁছাতে পারত না। ফলে নীল আর্মস্ট্রং কোনোভাবেই তা শুনতে পেতেন না। চাঁদে অবস্থানকালে 3 জন নভোচারী কেবলমাত্র নাসার নির্দিষ্ট রেডিও তরঙ্গের সাথে সংযুক্ত ছিলেন। এই রেডিও তরঙ্গের কম্পাঙ্ক অত্যন্ত গোপন এবং সুরক্ষিত। ফলে নভোচারীরা কেবল তখনই আযানের শব্দ শুনতে পেতেন যদি নাসার কেউ সেই মুহূর্তে একই কম্পাঙ্কের আযানের সিগন্যাল চাঁদের দিকে পাঠিয়ে দিত, যা সাধারণ অর্থেই একেবারে অসম্ভব। সর্বশেষে যে তথ্যটি বিষয়টিকে আরও পরিষ্কার করে দেবে তা হল 2005 সালে নীল আর্মস্ট্রং মালয়েশিয়ার একটি সায়েন্টিফিক ইভেন্টে বক্তৃতা দেন। সেখানে তিনি নিজেই পুরো ঘটনাটিকে গুজব বলেই সম্বোধন করেন, যা আনুষ্ঠানিকভাবে চাঁদে আযান শোনার এই বিতর্কের সমাপ্তি ঘটায়।